আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে মাইক্রোস্টক মার্কেট মোস্ট ডিমান্ডেবল ডিজাইন ওয়ার্কফ্লো চ্যালেঞ্জের আজকে হচ্ছে 10তম দিন। তো আজকে আমরা ডিজাইন করে ফেললাম কিছু আইকন, ফেজেস আইকন, যেগুলা মাইক্রোস্টক মার্কেটে বা অ্যাডোবি স্টক মার্কেটে খুবই গুলার চাহিদা রয়েছে। আমরা যদি অ্যাডোবি ট্র্যাকারে দেখি তো আমরা দেখতে পারবো, আমরা যদি অ্যাডোবি ট্র্যাকারে দেখি আমরা পেজেস আইকনগুলার হিউজ পরিমাণ ডাউনলোড দেখতে পাবো। এগুলো কিন্তু ক্রিয়েট করা একটু কষ্টসাধ্য হলেও কিন্তু ডাউনলোডের পরিমাণ দেখলে আপনার কষ্ট থাকবে না, বুঝতে পারছেন? তো এগুলো আমি আইডিয়া নিছি টপ সেলার থেকে, যেগুলা অনেক দিন আগেও টপ সেলার ছিল। আমি প্রথম ভিডিওতে দেখাইছিলাম প্লাট ইলাস্ট্রেশনগুলো আমি কোথা থেকে আইডিয়াগুলো নিছি। ওইখান থেকে আমি এই ছবিগুলার ফর্ম জেনারেট করছি, ডিফারেন্ট ফর্ম জেনারেট করে দেন আমি কিন্তু সিমিলার ফর্ম জেনারেট করি না, আমি এর সাথে একটু ভেরিয়েশন অ্যাড করে দেন আমি আমার আইডিয়াগুলো জেনারেট করছি যাতে কারোর সাথে না মিলে। আমি কষ্ট করে কাজগুলো করব, যদি সিমিলার আসে তাহলে তো আর কাজের কোনো মূল্যই রইল না। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ম্যানুয়ালি করা। আমি আগে ইমেজ ক্রিয়েট করছি, দেন ইমেজ থেকে আইডিয়া নিয়ে প্লাস মাইনাস করে দেন আমি এই ইলাস্ট্রেশনটা ক্রিয়েট করছি। আর আমি আরেকটা ইলাস্ট্রেশন ক্রিয়েট করে ফেললাম। এগুলো হচ্ছে সাউন্ড ইফেক্ট, যেগুলা মাইক্রোস্টক মার্কেটে সবসময় টপ সেলারে থাকে। আপনারা যদি টপ সেলার লক্ষ্য করে থাকেন তাহলে কিন্তু এগুলা দেখতে পাবেন। তো আইডিয়াগুলো শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকেই মাইক্রোস্টক মার্কেটে অথবা অ্যাডোবি স্টকে কাজ করেন, আপনারা নিশ খুঁজে পান না। তো আপনারা চাইলেই আমার আইডিয়াগুলা কাজে লাগাইতে পারেন। দেন কাজের মূল্য আছে, ম্যানুয়ালি কাজ করবেন তো আপনি গেইন হতে পারবেন। আর আপনি শর্টকাট ইউজ করবেন তত আপনার রিজেকশনের পরিমাণ বেশি আসবে, আপনার ফাইল অ্যাপ্রুভ হতে অনেক লেট হবে, ডাউনলোড আসতে অনেক লেট হবে। আপনারা যারা কাজ করতেছেন অবশ্যই ম্যানুয়ালি কাজগুলো করার চেষ্টা করবেন। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।